হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা স্ন্যাক ভিডিও অ্যাপে অটো রিয়েল ফলোয়ার বাড়াবেন। আপনারা অনেকে আছেন যে স্ন্যাক ভিডিও অ্যাপে ভিডিও আপলোড করেন কিন্তু দেখা যায় যে ফলোয়ার আসে না। অনেক ভিডিও আপলোড করছেন কিন্তু ফলোয়ার কম। সো বিয়াস কিভাবে আপনারা রিয়েল ফলোয়ার বাড়াবেন এটা আজকের ভিডিওতে আপনাদের দেখাই দিব লাইভে। সো বিয়াস তাহলে এই ভিডিওটি শুরু করা যাক। সো বিয়াস তোমরা দেখতে পাচ্ছ আমি মোবাইল স্ক্রিনে পড়ছি। আসার পর তোমাদের স্ন্যাক ভিডিও অ্যাপটা ওপেন করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ একটা ম্যান আইকন, এখানে ক্লিক করবা। তারপর এখানে দেখতে পাচ্ছ আমার আইডিতে পড়ছি। আসার পর দেখতে পাচ্ছ প্রায় আমার 2200 ফলোয়ারের মতো আছে। আর 227 জন ফলোয়ারকে আমি ব্যাক দিছি, ফলো ব্যাক দিছি। যাই হোক, এখন দেখাবো এর থেকে বেশি কিভাবে আপনাদের ফলোয়ার আপনাদের আইডিতে আনবেন এটা। সো বিয়াস প্রথমে ফলোয়ার বাড়ানোর জন্য তোমাদের একটা টিপস খাটাতে হবে। টিপসটা যেরকম তোমার ফলোয়ার্স পর বা আসার পর এখানে অনেকগুলো আইডি শো করবে। তোমার যারা ফলো করে তাদের আইডিগুলো এখানে শো করবে। যে কোনো একটা আইডি বেছে নেবা, নেওয়ার পর আইডির উপরে ক্লিক করবা। তারপর এখানে দেখতে পাচ্ছ একটা আইডির উপরে আমি ক্লিক করছি। এই আইডিতে ফলোয়ার আছে 1000-এর মতো। ছবি আছে, এই ফলোয়ার্সের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা সবগুলো আইডি ফলো দিয়ে দিব। ছবি আছে, এখান থেকে সবগুলো দেওয়া যাবে না। ফলোয়ার দেওয়া যাবে মেবি প্রতিদিন 500-র মতো, এর বেশি দেওয়া যাবে না। ছবি আছে, আমি এখানে ফলো দিতেছি। তোমরাও এখানে ফলো দেবা, সব আইডিগুলো ফলো করবা, যে কটা আইডি ফলো করা যায়। 500-র বেশি মেবি করা যাবে না। যাই হোক, আমি এখানে 100-র মতো আমি ফলো দিতেছি। তোমরা এখান থেকে ফলো দেবা সবগুলো আইডি। সোভিয়াস প্রায় আমি 100 আইডির মতো ফলো দিয়ে রাখছি। এখন আমি এখান থেকে ব্যাগ আইসা পড়লাম। আসার পর দেখি আমাদের আইডিতে কয়টা ফলো ব্যাক আইছে। দেখতে পাচ্ছ অলরেডি একটা প্লাস খেয়ে গেছে। এভাবে কিন্তু আমাদের 10টা অলরেডি এখানে নোটিফিকেশন আইসা পড়ছে। দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু এখানে অনেক ফলোয়ার আসতেছে। এইভাবে মূলত তোমাদের ফলোয়ারগুলো বাড়াতে হবে। এছাড়া স্ন্যাক ভিডিও অ্যাপে ফলোয়ার বাড়ানো যায় না। আর তুমি যদি অনেক ভিডিও আপলোড করো, প্রতিদিন যদি 3টা করে ভিডিও আপলোড করো, আর 3টা যদি ভিডিও আপলোড করো, তাহলে তোমার প্রায় প্রতিদিন 20টা অথবা 30টার মতো ফলোয়ার্স আসবে। মানে ভিডিও থেকে আসবে, যেগুলো আসবে ওইগুলো রিয়েল। আর আমি যেইভাবে তোমাদের দেখালাম এটাও কিন্তু রিয়েল ফলোয়ার। এটা কিন্তু তোমাদের এই ফলোয়ারগুলো কাজে আসবে। যারা তুমি ভিডিও আপলোড করলে তাদের কাছে কিন্তু ভিডিওগুলা চলে যাবে, তারা কিন্তু ভিডিওগুলো দেখতে পারবে। ছবি আশা করি বুঝতে পারছো। আর এইভাবে মূলত ফলোয়ারগুলো বাড়াতে হয় স্ন্যাক ভিডিও অ্যাপে। সো বিয়াস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম, থ্যাংক ইউ সো মাচ।